আমরা আজকে মানিকে গিফট দিচ্ছি। মানি খুব ভালো পড়াশোনা করে, তার জন্য এটা ওর জন্য নিয়ে এসেছি। মানি এখন বাড়িতে নেই, ও দিদির বাড়িতে আছে। আমরা এখন এটাকে লুকিয়ে রেখে দিয়ে যাবো, এসে দেখবো ও দেখার পরে কি রিয়াকশন করে। চলুন আপনাদেরকে দেখাবো। চলুন আমরা লুকিয়ে রেখে দেখবো। আপনারা থাকুন। আর আমার মেয়েকে খুব ভালো লাগে। মামা তুমি দেখবে? তুমি আমার দেখবে? তাহলে ঠিক আছে, বসো বসো। আমাকে একটু স্নান করতে দিতে। এই দেখো কি এটা, মজা করো কি? পছন্দ হয়েছে তোমার এটা? এইটা কি? এটা কি দেখো তো মামা? এইটাতে মনে ডাব্বা নাকি? এটা পরে আমি সেটিং করছি। ও আচ্ছা, এটা এরকম সাইড করে রেখে এটা সাজাতে হবে। ঠিক আছে, এটা সাজাতে হবে। আচ্ছা, তোমাকে আরো দেখা কি আছে এর মধ্যে? এইটাতে কি আছে? খেলনা। জান, এটা কাপ। কাপ আছে, কাপ। এটাকেও কাটতে হবে। আরো কি আছে দেখি? এই দেখো, এটা কি মামা? হ্যাঁ, এটা কুকুর আছে নাকি? দেখো তো, এই দেখো সব খেলনা। তুমি খেলবে? আর তুমি বন্ধুদেরকে দেবে? এগুলো বন্ধুদেরকে দেবে। এবার আমি সাজিয়ে দিচ্ছি। Let's finish. Finish. এটা কি বলো তো মামা? এটা তুমি খাও, কি বলো এটা? তুমি তো ঠিক বলেছো। এটা কি বানাবে তুমি পাপার জন্য? চা বানাবে? আর এইটা কি বানাবে পাপার জন্য? আচ্ছা, গ্যাস অন করছো? আর তুমি যে বলছিলে সকালে রান্না করবে, কি দিয়ে রান্না করবে? হ্যাঁ মামা, তুমি খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো? আগে বলো, কতটা খুশি হয়েছো? এত খুশি হয়েছো? আচ্ছা আচ্ছা মানি, তুমি যে সকালে আমাকে বলছিলে কি নুন দিয়ে কি রান্না করবে, কি দিয়ে রান্না করবে? ওয়াও, এইটা দিয়ে মানি